অনেক ঠান্ডা লাগতেছে। আরে বাপরে, গাছে এগুলা কোন ধরনের ফল? দেখি তো আশপাশে কেউ আছে কিনা। কেউ কি আসো? আরে কেউ নাই মনে হচ্ছে। এখন এগুলা ফেরে দেখি তো এগুলা কি ফল। এগুলা তো দেখি বেলুন ফল। এবার এটাকে খেয়ে দেখি, খেতে কেমন এগুলা। এগুলো অনেক মজা। আমার কাছে 3টা ফল আছে, আরেকটা ফল ব্যবস্থা করতে পারে কিনা দেখি। এখান থেকে বেলুনের ভিতর পানি ভরে নেই। এই তো আমার পানি ভরা হয়ে গেছে, এখন যাই। আজকে অনেক টাকা বিক্রি করছি, একটু গণে দেখি কত টাকা হয়েছে। এই মোটা দোকানদার, আরে কত টাকা? কি হয়েছে, কিছু বলবে নাকি? আরে তোমার দোকান থেকে বেলুন ফল নিছিলাম, এখন এগুলাতে পানি কেন? এটা তো ঠিকই আছে, তুমি পানি দেখলে কোথা থেকে? বিশ্বাস না হলে খেয়ে দেখো। তার আগে বন্ধুরা, তোমরা মাকে ভালোবাসো নাকি টাকাকে ভালোবাসো? যদি মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর কমেন্ট বক্সে আই লাভ ইউ মা লিখে যাবে। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি খেয়ে দেখতেছি। আরে আরে বাপরে, পানি আসলো কোথা থেকে? এইবার তো নিচ্ছকে দেখলে। এখন আমাকে নতুন একটা ফল দাও, এখান থেকে যেটা ভালো লাগে ওইটা নিয়ে নাও। ওয়াও, এখানে কতগুলো ফল ক্যান্ডি। আচ্ছা আমি তরমুজের ফলটা নিলাম। আরে শালার বেলুন, তুই এখন ফাটলি, এখন আমি শ্বশুর বাড়ি যাবো কি করে?